হ্যালো বন্ধুরা, নমস্কার। দিশা এগ্রিকালচার গোট ফার্ম থেকে আমি রামচরণ। আজকে আলোচনা করব নতুন প্যাকেজ একটা আমার কাছে এসছে, যে দুটো নতুন খামারি ভাই যারা নিউ খামার স্টার্ট করতে চাইছেন, কোনো এক খামার থেকে মাল বিক্রি আছে, সেই প্যাকেজ আমার কাছে দিয়েছে। একটা হচ্ছে দেশি ফুল ব্ল্যাক বেঙ্গল 15 পিস আছে, সঙ্গে কিছু ক্রসবিট আছে, টোটাল 25 পিস ছাগল আছে। ওটা নতুন খামারি যারা নতুন স্টার্ট করতে যাচ্ছে তাদের জন্য খুব সুন্দর, কারণ তারা ক্রসবিট আর দেশি নিয়েই প্রথম স্টার্টিংটা সবার জন্যই ভালো। তো সেটা আছে। আর একটা ফুল ক্রসবিট, সেটাও আছে 22 থেকে 23টা। ওটাও যারা ক্রসবিট, ফুল ক্রসবিট মানে ওদের ক্রসবিটের বিডারটা খুব ভালো ছিল, সেই কারণে ক্রসবিটের রেজাল্টগুলো ভালো। আমি ভিডিওটা দিচ্ছি, তাদের পাঠানো ভিডিওই আমি দিচ্ছি। সুন্দর কোয়ালিটি, প্লাস ডিওয়ার্মিং, গোট পক্স, পিপিআর সব কমপ্লিট। কারণ আমার তত্ত্বাবধানে ছিল ফার্মগুলো, ওদের মালগুলো ওরা সেল করতে চায়। তো যারা নতুন খামারি ভাই স্টার্ট করতে চাইছে তাদের জন্য খুব সুন্দর সুযোগ। এরকম ক্রসবিট আর দেশি করে টোটাল 45-50টা ছাগল আছে। যে যেটা নিতে চাই আমার সঙ্গে যোগাযোগ করুন, শীঘ্রই যোগাযোগ করুন। এগুলো সব সেলিং আছে। আমি রেট পত্র সব ফোনের মাধ্যমে বা লাইভ ফিজিক্যালি দেখাবো, ফিজিক্যালি বলে দেবো। তো যারা নিতে চায় তারা আমার সাথে শীঘ্রই যোগাযোগ করুন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে শীঘ্রই যোগাযোগ করুন। হ্যাঁ, এর মধ্যে সেই ক্রসবিট যে ছাগলগুলোর মধ্যে আমি ক্রসবিটগুলোর মধ্যে যে বললাম, এর মধ্যে 24টা ছাগল আছে, বড় ছোট মাঝারি মিলিয়ে সব 24টা আছে। তো এর মধ্যে হচ্ছে একটা বিডার, বাকিগুলো বড় বিডারটা 1 বছর বয়স। এই যে দেখানো যাচ্ছে, এগুলো হচ্ছে খাসি আছে, 5টা খাসি আছে, এটা বিডার। এই পেট সাদা ব্ল্যাকটা এটা বিডার। বাকি এগুলো খাসি আছে, 5টা খাসি আছে, সব 1 বছর করে 5টা খাসি, 1 পিস বিডার। 11টা ফুল ফিমেল, সব ক্রসবিট, একদম সুন্দর কোয়ালিটি। এদের সাথে বিটেল বা সিরোহি ভালো ক্রস করানো যাবে, কারণ বড় বড় জাতের সাথে ক্রসবিট। তো খুব সুন্দর কোয়ালিটি। এবং 7টা আছে কিডস, একদম যেগুলো 2 মাস 4 মাস 6 মাস এরকম 7টা কিডস আছে। তো এইভাবে টোটাল 24টা এখানে আছে। এগুলো কোয়ালিটি দেখুন, এরা গেজিং এরিয়ায় কি সুন্দর ঘাস উঠাচ্ছে, খুব টুকে ভালো করে খাচ্ছে গেজিং। তো ভালো কোয়ালিটি, নিঃসন্দেহে ভালো কোয়ালিটি, শাইনিং গায়ের সব কিছু ভালো। তো মোটামুটি এর মধ্যে যে কোয়ালিটিগুলো আছে নিঃসন্দেহে খুব ভালো। তো যারা নিতে চাইছেন শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন, কারণ এই প্যাকেজিং বা আগে আমি একটা প্যাকেজ ছেড়েছিলাম, সেটা খুব কুইক সেল হয়েছে। আর এটাও অনেক নতুন খামারি আমার সঙ্গে যোগাযোগ, কিছু খামারিকে আমি এমনি 5টা 7টা দেবো বলেছি। বাট যারা নতুন স্টার্ট করতে চাইছে তাদের জন্য 20টা 25টা নেওয়া, এখান থেকে নিয়ে স্টার্ট করা ভেরি গুড। মানে একদম এত সুন্দর খামারের মাল, দেশি ক্রসবিট খুব সহজে মেলে না। তো এই যে সুন্দর সুযোগ আছে, যারা নিতে চাইছেন শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করুন। হ্যাঁ, এর মধ্যে বাকি এই যে লটটা আছে, এই যে ব্ল্যাক বেঙ্গল যখন স্টার্ট হয়েছে, এর মধ্যে ওই 24টা আগের লট গেল, এটা এই ফের এর মধ্যে আছে 26-27টা। এর মধ্যে পাঁঠা আছে 3টে, বাট সিরোহি আছে, জাকরানা আছে 2টো, একটা জাকরানা আছে, একটা সিরোহি আছে, একটা ক্রসবিট আছে, এভাবে 3-4টে পাঁঠা আছে। বাকি ব্ল্যাক বেঙ্গল 10টা 12টা আছে ফিমেল, ব্ল্যাক বেঙ্গল ফিমেল, এবং ক্রসবিটে কিছু ফিমেল আছে। বাট এই 26টার মধ্যেও খুব সুন্দর কোয়ালিটি ব্ল্যাক বেঙ্গল, একদম ব্ল্যাক। এই ব্ল্যাক বেঙ্গলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই 26টা লটের মধ্যে 26টার মধ্যে সব পিপিআর, গোট পক্স, এই ভ্যাকসিনগুলো কমপ্লিট আছে। তো টাইমিং খামারের মাল, মানে কোনো আমারই তত্ত্বাবধানে খামারের মাল। এর মধ্যে একটা করলি কোটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো খামারের মাল খুব সুন্দর কোয়ালিটি। আপনারা এই স্টার্টিং যারা করছে নতুন খামারি ভাই, তাদের জন্য দুর্দান্ত সুযোগ। আমি তো বলছি খুব মানে আমার ভাষায় খুব দুর্দান্ত সুযোগ এর থেকে। কারণ আপনি সেই পাড়া থেকে হাট থেকে কালেকশন যখন করতে যাবেন, কত রোগ পালা আপনি নিয়ে আসবেন আপনি নিজেই জানেন না। তো এরকম খামার থেকে পাওয়া মানে আপনার মানে এর থেকে বেটার সুযোগ আপনি আর পাবেন না। তো এটা আমার হিসেবে খুব দুর্দান্ত সুযোগ। তো যারা নতুন খামার স্টার্ট করতে চাইছেন, আমার ভিডিওটা দেখছেন, তারা শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন। আমি এই দুটো খামারের মাল আপনাদেরকে খুব ভালো কোয়ালিটি মাল আমি খুব সুন্দর দামে দিয়ে দিতে পারবো। তো শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন, তাড়াতাড়ি মালগুলো সেলও হয়ে যাবে। তো আজ যে আমরা ভিডিও আপলোড করছি,
25/2/2024। আমরা চাইছি এটা এই মাসে সেল করতে, যে তো তাড়াতাড়ি যোগাযোগ করুন। ডেসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া আছে, তো আমাদের ফার্মের ঠিকানা, ফোন নাম্বার সবই ডেসক্রিপশনে আছে। যারা অসুবিধা হবে দেখতে, আমার একটু দেখে নিন। আমার বাকি কোয়ালিটির মানে এর মধ্যে বিডারগুলো তো খুব ভালো কোয়ালিটি আছে। এই যে 26টা লটের মধ্যে বিডারগুলো তো দুর্দান্ত কোয়ালিটি, কারণ কোনো বিডার 70 থেকে 80 কিলো পর্যন্ত আছে, এইরকম কোয়ালিটি বিডার আছে। ভিডিওটা আমরা আর লম্বা করছি না, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।